তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যে ভিডিও তোমার শেখাবো মিনি মিক্সার মেশিন বা মিক্সার গ্রাইন্ডার, তোমরা যেটা বলতে পারো। তো তোমরা যাই খুশি বলতো, তো মিক্সার মেশিন বলি, বাঙালি তো বাংলাভাবেই বলি মিক্সার মেশিন। তো এটা বড় মিক্সার মেশিন না, তো তোমরা ভাবছো মিক্সার মেশিন মানে বড় মিক্সার মেশিন। তো তাতে যে অন্য অন্য যদি ভালো কিছু মানে মিক্স করা যায় বা কেটে দেয়, তো সেরকম কিছু না, একটা ছোটো মতো মিক্সার মেশিন, তবে পাওয়ারফুল হবে। তো তোমরা চাইলে আদা রসুন এগুলো করতে পারো, বা টমেটো বলো, তরমুজ বলো, বা গরমের সময় অনেকে আম পোড়া খায়, বা অনেকে আম দিয়ে অনেক কিছু আইসক্রিম বানানোর জন্য মিক্সার মেশিন ব্যবহার করো। তো তোমরা চাইলে এটা দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা হচ্ছে এসব কী বার করেছে, কিছুই না, যা সেটা একটা পিভিসি পাইপ। তো দেখা পাচ্ছে একটা পিভিসি পাইপ আছে, তো এটাকে একটা খুলে নিই। তো এটাকে জাস্ট আমি কেটেছিলাম, তাই জন্য এরকম লাগছে। তো দেখা পাচ্ছ তোমরা, কেটে নিয়েছি। তো একটু লাইট আপ ডাউন হচ্ছে, তো কোনো ব্যাপার না। তো এরকম কেটে নিয়েছি আমি মাপ করে আগে থেকে, যাতে ভিডিও বেশি বড় না। তো আমি একটা পিভিসি পাইপ নিয়ে নিচ্ছি আর দুটো গোল নিয়েছি, তোমার বুঝতে পারবে। আর তার সাথে নিচ্ছি আমি দুটো ছোটো ছোটো মোটা টিন বা হেভি টিন, যেগুলো মানে সবচেয়ে মোটা টিন হয়, সেরকম এক ধরনের টিন দুটো নিয়ে নিচ্ছি। কেন সেটা পরে বলছি। তেমন দুটো টিন নিচ্ছি একটা, তার সাথে সাথে নিচ্ছি এরকম একটা কোটো, যেগুলো যে আমাদের বাড়িতে যে মারা বা বাড়িতে অনেকে দেবে খাবার বা অন্য সামগ্রী রাখে, ডাল, চিনি, মশলাপাতি, চাটা রাখে, এইসবের জন্য যে কোটো, এই কোটো নিয়েছি। আর তার সাথে নিচ্ছি একটা 557 মোটর। তো এই মোটর কত পাওয়ারফুল তোমরা জানো, তোমরা চাইলে 775 মোটর নিতে পারো, বাইরের থেকে ছোটো মোটর নিতে পারো। তো আমি 557 মোটর নিচ্ছি। এবার বলে দিই বন্ধুরা, এটা করতে তোমাদের কত টাকা খরচ হতে পারে। তো তোমরা সবাই জানো, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই তো কত টাকা করে খরচ হয়। খরচ বলতে তোমার এই কোটোটা তোমার 20 থেকে 22 টাকা নেবে, বা আরও কম দিতে পারে। কার কিরকম মার্কেটে বা কার কিরকম এরিয়ায় দাম নেই সেটা বলতে পারছি না, তোমাদের এরিয়াতে দেবে কেউ, আর কমেন্ট করে বলো কত নিয়েছে। আর এই মোটরটার দাম জানো 60 থেকে 65 টাকা নেয়। তো আমার এটা 62 টাকা নিয়েছে। তোমরা মার্কেট অনুযায়ী দেখতে পারো, বা অনলাইনে অনেক দাম নিতে পারো, তো মার্কেটে দেখতে পারো কত টাকা দাম নেয়। তো এই তোমার ধরো আমার 62 টাকা নিয়েছে, আর এটা তোমার 20 টাকা নিয়েছে। তো কত 82 টাকা হয়ে গেল। এরকম পিভিসি পাইপ তোমরা ফুট ধরে নিতে পারো। আমার এখানে 12 টাকা ফুট পড়েছে, তোমাদের কত টাকা ফুট পড়ে দেখতে হবে। তো আমি একটু বেশি নিয়েছি, এখন একটু কেটে নিয়েছি। তো এরকম 3 ফুট অনুযায়ী আমি টোটাল নিয়েছি 5 ফুট। তো সেই অনুযায়ী আমার পড়েছে 60 টাকা পড়েছে। তো তোমার অত নেবে না, তোমাদের বাড়িতে থাকলে বা এরকম ছোটো মতো নিয়ে নিয়েছি। তো তোমার এটা অন্তত 100 টাকার মধ্যে মিক্সার মেশিনটা হয়ে যাবে। আর একটা 12 ভোল্ট চার্জার নিতে হবে। তো চার্জার তোমরা নিতে পারো, বা ট্রান্সমিটার হয়, সেই ট্রান্সমিটার দিয়ে তোমরা এটা অন করতে পারো। তো সেটা পরে আসছি। তো আগে এটা তো বানাই, তো তারপর লাইন দেওয়ার কথা পরে আসছি। তো এটা তোমার অন্তত আমি যেটা হয়, তো 100 টাকার মধ্যে এটা তোমার পুরো কম্পিউটার মিক্সার মেশিন। এমনি মিক্সার মেশিন, বড়ো মিক্সার মেশিনের দাম জানো, বা তোমরা অনেকে দেখবে যে চায়নার যেসব ছোটো ছোটো মিক্সার মেশিন হয়, সেগুলোর দাম তোমরা জানো অনলাইনে অনেক টাকা করে দাম। তাই তোমরা এটা বাড়িতে বানিয়ে দেবে। তো কীরকম হয়েছে আর কমেন্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে যে বুদ্ধিটা। তো চলো এটা বানাই, আর অনেকটা ভুগছি আমি তোমাদের সাথে। তো ভিডিও শুরু করার বলতে চাই, যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা আমরা সাবস্ক্রাইব করে তারা অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা ভিডিও শুরু করা হলে স্টার্ট। বুঝতে পারছো না, ফাইনালি এরকম একটা গোল করে নিয়েছি এই মোটরের অনুযায়ী। তো এটাকে হোল করে চলো বন্ধুরা। তো আমাকে বলে দিচ্ছে অনেক ভিডিও, আমাকে ডিল নেই, তো ভিডিও পরে আনবো। তা আমি সোল্ডিং আয়রন দিয়ে হোল করে নিচ্ছি। চলো বন্ধুরা হোল করে নিই। দেখতে পাচ্ছ না ফাইনালি এটা কত সময় বসে গেছে আর কত সময় লাগছে। জাস্ট যে ডিসি রেগুলেটার মতো করে, তো সেরকম করছি না। তো আমি ডাইরেক্ট সুইচ, কারণ এটা সেই অরিজিনাল মিক্সার মেশিন নয়, তো যে আসতে জোরে কোনো নয়। তো এখানে ফুল স্পিডে হবে, তো জন্য জাস্ট এখানে সুইচ লাগাচ্ছি। আর একটা বারবার ডিসি জ্যাক লাগাবো। তো আগে চলো সুইচের জন্য আর ডিসি জ্যাকের জন্য দুটো পয়েন্ট, চলো বন্ধু পয়েন্ট। তোমাদের পাচ্ছ যেরকম সুইচের জন্য অন অফ সুইচ নেওয়া সবাই জানি, অন অফ সুইচের জন্য আর একটা 12 ভোল্ট জ্যাকের জন্য। তো হোল্ড করে নিয়েছি। তো ওই দুটো চলো লাগিয়ে দিই। সুইচের জন্য জাস্ট লাগিয়ে দেবো। দেখা পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পেটি ভেঙে গেছে। তো অন অফের জন্য আর একটা ডিসি জ্যাকের জন্য আমি নিয়ে নিচ্ছি। তো আমাকে বড়ো জ্যাক নিতে, আমি ছোটো জ্যাক নিচ্ছি। তাহলে বড়ো জ্যাক নিতে পারো। চলো এই দুটো ফিটিং করে তবে দেখাচ্ছে। তো প্রথম দুটো তার নিয়ে নিচ্ছি। তো তার সাথে সাথে এই দুটোর সাথে কানেকশন সুইচের সাথে, চলো সুইচের কানেকশনটা করে নিই।
ফাইনালি দেখা হচ্ছে এটা পুরো কমপ্লিট করেছে। এবার এটাকে গ্লু গান দিয়ে চাইলে তুমি এটা দিতে পারো বা ফেভিকল দিয়ে রাখতে পারো। তো এটা পুরো কমপ্লিট হয়ে গেলো। তো এর জাস্ট ঢাকনাটা দিলেই পুরোটা পুরো কমপ্লিট। তো ঢাকনাটা লাস্টে দেবো চেক করার পর। তো তার আগে এটাকে বসাতে হবে। তো চলো এটাকে এরকম এর মাপে অনুযায়ী হোল করে নিই। চলো বন্ধুরা হোল করে তোমার দেখাচ্ছে। এবার যেন ফাইনালি এই পুরো মিক্সার মেশিনের যে বডিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই কোটোটাকে ঢুকালেই আর একটু কোটো তো হোল করে নিয়ে দেখা পাচ্ছ না। তো হয়ে গেল আমাদের এটা। তো এটাকে আটাতে বসিয়ে নেওয়ার সাথে সাথে তো আমরা যে ব্লেডে করেছিলাম তো এই ব্লেড দুটোকে করে নেবো। তো চলো বন্ধুরা এই 80% থেকে 20% কাজটাও করি। চলো বন্ধুরা, তো আমার কাছে গ্লু গান নেই, তাই জন্য আমি গ্লু গানের যেই আটা, তো আটাগুলো সোলিং আয়রনে বসিয়ে এইটাকে খামটাকে বসাবো। চলো তোমাদের কেমন বলো তোমায় দেখে নিই। তো ফাইনাল দেখা পাচ্ছ এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর এটা লাগছে, একটা ছোটো মিক্সার মেশিনের মতো। তোমরা দূর থেকে দেখলে বুঝতে পারবে হয়তো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এবার এটাকে জাস্ট ঢাকনা দিয়ে দিলে, তো এই যে ঢাকনাটা দিয়ে দিলেই আর যেই ব্লেড দুটো আছে ব্লেড দুটো করলেই আমার কমপ্লিট হচ্ছে। ব্লেড দুটো কেমন করছে তোমার দেখে চলো বন্ধুরা। তো দেখা পাচ্ছ না এদেরকে এরকম হোল করে নিয়ে ছিল মোটরের মাপে, যে মোটরটা আছে এর মাপে হোল করে নিয়েছি। তো এবার এদেরকে ধারালো করতে হবে। তো ধারালো করার জন্য তোমরা চাইলে ফাইল ব্যবহার করতে পারো। যে ফাইল হয় তোমরা অনেকে জানো ফাইল, বা ফাইল যদি না থাকে কোনো ব্যাপার না, সিজ কাগজ দিয়ে এই কানাগুলো হালকা হালকা করে 4টে কানা বা এই দুটো কানা হালকা করে ধার করে। চলো বন্ধু ধার করে নিই, কারণ এটা দেখাচ্ছে না, কারণ ভিডিওবাসী বড় না। চলো বন্ধু ধার করে তোমার দেখাচ্ছে। তো এবার এই দুটোকে এরকম ধার করে নিয়েছি, সাইডগুলোকে দেওয়া হচ্ছে এইটাকে, আর এই সাইড কোনা দুটো কোনা ঠিক এরকম এই কোনা দুটো সাইড রেখে নিয়েছি। তো এই দুটোকে এবার জাস্ট এরকমভাবে ছোট্ট করে করে বেঁকিয়ে দেবো। বেঁকে যেটা সোজা রাখছি, তো এতে ভালো হবে, কারণ একটা বেশি বড় জায়গা নেবে একটা ছোটো জায়গা নেবে, তাতে মিক্সটা ভালো হবে। তো এই দুটোকে যা সেভাবে এখন ঢুকিয়ে দিতে হবে। চলো বন্ধুরা ঢুকিয়ে দিই। তো এটাকে ঢোকার জন্য তো আমার হাত যাবে না, তাই জন্য আমি প্লাসই ব্যবহার করবো। তো ফাইনালি আমার এটা মিক্সার মেশিনটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, চলো এটাকে টেস্ট করে দেখি তো এটা কেমন লাগছে। চলো বন্ধু এটাকে টেস্ট করে দেখবো। তো আমি তোমাদেরকে প্রথমে টেস্ট করে দেবো। তো টেস্ট করার জন্য সেরকমভাবে যে আমি 12 ভোল্টের জ্যাক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারো। তো এটা ছোটো মতো হয়েছে, কত সুন্দর দেখা পাচ্ছ। তো এটাকে প্রথম টেস্ট করে তোমার দেখায়, তো দেখা পাচ্ছ কতটা স্পিডে ঘুরছে আর আওয়াজ দিচ্ছে। তো চলো এটা দিয়ে তোমাদের অনেকে ইউটিউবে দেখবে মানে সিম্পলি জিনিস কেটে, যেরকম টমেটো তরমুজ জল দিয়ে দেখায় যাতে ওটা তাড়াতাড়ি মানে গলে যায় বা কেটে যায় এই জন্য দেখায়। কিন্তু আমি তোমাকে শক্ত জিনিস দিয়ে দেখাবো যেগুলো তোমাদের বাড়িতে কাটতে খুব সুবিধা হবে। চলো তোমায় দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের আমি এই ঢ্যাঁড়স দিয়ে দেখাচ্ছি। তো অনেকে ঢ্যাঁড়স তোমার শক্ত জানো, তো তোমাদের আমি ডাইরেক্ট দিয়ে দেখাচ্ছি। তো কোনো কাটবো না, জাস্ট এরকম খেলেই দিলাম 3টে। তো এবার এটাকে পেস্ট করে তোমায় দেখাচ্ছি।
হয়ে গেল। তুই অফ করে দিলে তোমায় দেখায়, দেখা হচ্ছে পুরো চাটনি করে দিয়েছে, একদম পুরো ছোটো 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 ধুলো করে দিয়েছে ঢ্যাঁড়সটাকে। তো কীরকম হয়ে গেছে তোমার বোঝাচ্ছ, তো এটা কতটা পারবো তোমরা সেটাও বুঝতে পারছো না। চলো দেখাচ্ছে, দেখা পাচ্ছ তো ওই ভিতরে ঘুরে গেছে, কারণ আটাটা ভালোভাবে পড়েনি। তো ওটা এয়ারলাইট দিয়ে বসাটা হচ্ছে ভালো হবে। তো আমি ফেভিকুইক দিয়ে বসেছি, তো এটা অ্যাড দিয়ে বসিয়ে দেবো। তোমরা দেখা পাচ্ছ বন্ধুরা এটা কতটা ইয়ে। চলো বন্ধুরা এবার তোমাদের আমি লঙ্কা কেটে দেখাবো কতটা লঙ্কাই হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা তোমাকে কেটে দেখাই আমি। তো এটাকে একটু পরিষ্কার এরকম লাগছে বন্ধুরা। চলো এতে লঙ্কাটা দিয়ে দিই বন্ধুরা, তোমরা বুঝতে পারবে। এই লঙ্কা এরকম ডাইরেক্ট কিছু না করে দিয়েছিলাম ভিডিও দেখার জন্য। তো এই প্লাগটা খুলে দিয়েছিলাম, তো আবার দিয়ে দিচ্ছি। ভিতরে ঢুকছে ওটা। তো কিছু সেকেন্ড সব বন্ধ করে যাবে। দেখা যাচ্ছে না পুরো একদম ধুলো ধুলো করে দিয়েছে, একদম পুরো মানে কিছুই নেই দেখতে গেলে, পুরো একদম ধুলো ধুলো গেলে। তো এবার তোমাদের সাথে পেঁয়াজ কেটে দেখাবো, এই সামনে পেঁয়াজ কেটে দেখাবো। চলো না পেঁয়াজ সব দেখাচ্ছি আমি। তো এই পেঁয়াজ নিয়ে এই ছোটো ছোটো টুকরো, তো এই দুটো ফেলে দিলাম, কারণ বারবার পরিষ্কার করতে ভিডিও বেশি বড় যাবে। চলো বন্ধু এটা কেটে দেখাচ্ছি। পুরো ভিডিওটা কতটা ঘুরছে। পেঁয়াজটাকে কতটা ধুলো ধুলো করে দিয়েছে। যারা এই মেশিনটা যারা মশলা মুড়ি বা এ করো তারা এগুলো খুবই কাজে লাগতে পারে, কারণ ঝাল, পেঁয়াজ, টমেটো, গাজর ইত্যাদি কাটার জন্য এই মেশিনটা খুবই, মিক্সার মেশিনটা খুবই দরকার, কারণ ছোটো এবং ব্যাটারি সাহায্যে তোমরা চালাতে পারবে। তো এর জন্য এটা তো খুবই দরকার লাগতে পারে। চলো বন্ধুরা কেমন হয়েছে তুমি বলো। তো একটু জল দিয়েও তোমাদের দেখা, তোমরা এখন যে গরম পড়েছে, তোমরা যারা আম পোড়া বা আমের যেসব জাতীয় তোমরা যে বানাও সেসবও করতে পারো। তো দেখার জন্য জল দিয়ে দিয়েছি। তো এটাকে জাস্ট এবার মিক্স করে দেখাবো। দেখা পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ঘুরছে, দেখলে বুঝতে পারো তোমরা। তো এর জন্য বন্ধুরা ভিডিওকে লাইক করা যেতে পারে বন্ধুরা। দেখা পাচ্ছ পুরো গেঁজা করে দিয়েছে, কত সুন্দর লাগছে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমার ভিডিওটা একটু প্লিজ বলো, তো ভালো করে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখা পাচ্ছ পুরো গেঁজা করে দিয়েছে, একটু হয়তো ইয়ে হচ্ছে। তো দেখা পাচ্ছ না কত সুন্দর হয়েছে। তো এর জন্য ভিডিওকে লাইক করা যেতে পারে বন্ধুরা। তো এরকম নতুন নতুন ভিডিও আর কম দামি ভিডিও দেখতে গেলেই তোমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা পরে ভিডিও দেখা হয়, টাটা। এইটা বানিয়েছি আমি, একটা সার্কিট বানিয়েছি এইটা মিক্সার মেশিনটা চালানোর জন্য। তো তোমরা জানো সবাই এই 12 ট্রান্সমিটার নিয়েছি আর 4060 নিয়ে ক্যাপাসিটার নিয়ে, তো একটা সার্কিট বানিয়ে নিয়েছি এই মিক্সার গ্রাইন্ডারটা চালানোর জন্য। তো দেখা পাচ্ছ বন্ধুরা জাস্ট এটাকে এটা পিভিসি পাইপ ছোটো ছোটো করে চারদিকে দিয়ে দিয়েছি, যাতে এটা এরকমভাবে জাস্ট বসিয়ে দিলে বসে যাবে, কোনো দিক ওদিক নড়চড় করবে না। তো এটাকে জাস্ট এইভাবে দিলে, এর সাথে যদি বসিয়ে দিই এই লাইনটা যদি দিই, তো এটা চলবে। ধরো তোমার যদি দেখিয়ে দিই, তো লাইন দেওয়ার সাথে দেখে তোমাকে খুলে দেখায়। তো এইভাবে সুইচটা যদি অন করি, কত সুন্দর হচ্ছে। তো এইভাবে একটা কত সুন্দর লুক লাগছে, দেখলেও তোমার বুঝতে পারবো না একটা জেনুইন কত সুন্দর একটা লুক। তো এইভাবে তোমরা চাইলে এটাকে যখন খুশি এরকম তুলে নিতে পারো, নিয়ে এটাকে খুলে দিতে, তারটা অনেক বড় রেখেছি হাতে, অনেকটা দূরেও নিয়ে যেতে পারো স্পেন্ড করুন। তো কেমন লাগছে বন্ধু এটা প্লিজ কমেন্ট করে বলো। আর এটা কতটা পাওয়ারফুল তোমরা দেখেছো, কারণ ইউটিউবে তোমরা দেখবে অনেক এরকম ধরে এরকম নাড়িয়ে দেয় যাতে এটা গলে মানে কেটে যায় বা গলে পুরো মিক্সড হয়ে যায়। তো আমি কোনো নাই তোমরা দেখেছো বন্ধু, আমি জাস্ট রেখে দিয়েছিলাম। তো কত সুন্দর মানে সব মিক্স করে তোমরা বাড়িতে এরকম বানাবে। তো চলো বন্ধুরা পরে টাটা।